আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমার বিড়ালের নখ কেটে দিলাম। মানে এই পর্যন্ত এই বয়সে আর কি ওর এখনও কোনো নখ কাটা হয়নি। তো নখগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো আমি যখন নখ কেটেছি তখন আর কি মানে ফোনটা ধরতে পারিনি। তো কাটার পরে এই অবস্থা। এখনও অনেকটাই বড় আছে। আমি ভয়ে ভয়ে কেটেছি, কারণ আমি কখনো এরকম বিড়ালের নখ কাটিনি। তো কাটার সময় তো খুব ছটফট করছিল। তো এখনও সে এই নেইল কাটারটা নিয়ে খেলাধুলা করার চেষ্টা করছে। এটাকে কিভাবে সে কামড়াচ্ছে দেখতেই পাচ্ছেন। তো সবার কি অবস্থা, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে নখগুলো কেটে দিয়েছি একদম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্টস করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। এই যে ওর নখগুলো আরও ছিল, ফেলে দিয়েছি। খেলছে, ও নেইল কাটার দিয়ে খেলছে। তো এটা আমার ওই ছোট বিড়ালটা আর কি। এই যে নখগুলো কেটে দিয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এক্সাম আজকেই শেষ হলো, আরও প্র্যাকটিক্যাল বাকি আছে, ডিসেম্বরে শেষ হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সটে অন্য একটা ভিডিওতে দেখা হবে, অ্যান্ড রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। সেটা নিয়ে খেলবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। All my time I'm waiting you to answer the phone. Nothing seems to happen, but the last stage is gone. I hope somewhere your voice promises less and us more, but still my pillow's on the floor. Anyone could say that we are never assured, for things we're dreaming of are